অ্যাকচুয়ালি এটি ক্যাটামেরান জাতীয় একটি ইয়ট। আমি এখন কোথায় আছি? স্টিয়ারিং হুইল ধরে এটা ইয়টের ভিতরে আছি আমি। এখানে আছে আপনার এই ওয়াশরুম আছে, প্লাস এখানে বেডরুম আছে। বেডরুমে ঢুকলাম, অনেক গোছানো রয়েছে বেডরুমটা এরকম। প্লাস এখানে এটাও উঠানো। এখানে কিচেন রুম, এই যে চুলা রয়েছে। আসসালামু আলাইকুম, সারপ্রাইজ ভিউতে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আজকে একটি সারপ্রাইজ দিতে যাচ্ছি। আমি এখন আপনারা ভাবতেছেন আমি এখন কোথায় আছি? স্টিয়ারিং হুইল ধরে এটা ইউটের ভিতরে আছি আমি। বাংলাদেশে এই প্রথম ইউট সার্ভিস দিয়ে আসছে এই অস্ট্রিচ কোম্পানি। তো আমরা দেখি ঘুরে এই ইউটের কী কী রয়েছে, কী কী সুবিধা রয়েছে। লেটস গেট স্টার্টেড। চলুন তাহলে দেখি আমরা ঘুরে এই ইয়টে কী কী রয়েছে এবং কী কী সুবিধা আমাদেরকে অফার করছে। তো অ্যাকচুয়ালি আমি তো এই ইয়টের ক্যাপ্টেন না, ক্যাপ্টেন আমাদের এখানে আছেন। ভাই এদিকে আসেন, আপনি এই জায়গাটাতে আসেন, আপনার পরিচয়টা দিবেন। মোহাম্মদ লিটন আকন। আপনি এখানে দায়িত্বে আছেন এই ক্যাপ্টেন হিসেবে? ক্যাপ্টেন হিসেবে আমি নিজে দায়িত্বে আছি। আচ্ছা, কত দিন ধরে আছেন এখানে? এখানে আছি আজকে 2-2.5 মাস হবে আর কি। 2-2.5 মাস। জি। এর আগে অন্য জায়গায় ছিলেন? হ্যাঁ, এর আগে অন্য জায়গায় ছিলাম। তো আমরা দেখি কোথায় কি আছে। ক্যাপ্টেন ভাই আমাদেরকে দেখাবেন কোথায় কি রয়েছে। এখানে কি আছে? এখানে আছে আপনার এই ওয়াশরুম আছে, প্লাস এখানে বেডরুম আছে। বেডরুমে ঢুকলাম, এই যে এটা বেডরুম। বেডরুমটা অনেক গোছানো রয়েছে। বেডরুমটা এরকম, প্লাস এখানে এটাও উঠানো যায়। আচ্ছা, হালকা হাওয়া বাতাসের জন্য আবার লাগিয়ে দেওয়া যায় বৃষ্টির জন্য। এটা একটা সানরুফ এখানে আছে। তো তারপরে এখানে রয়েছে, ফ্যান রয়েছে গরমের জন্য। ফ্যান, অনেক সুযোগ সুবিধাই রয়েছে। এখানে একটা জানালাও আছে। তারপরে এই দিকে একটা মিরর রয়েছে। মিররে আপনারা যারা আসবেন এখানে দেখে নিতে পারবেন। তারপরে এখানে একটা কম্পার্টমেন্ট আছে, এখানে সুইচ। তারপরে নিচেও আছে। এখানে মানে যারা আগত প্যাসেঞ্জার তারা এখানে অনেক কিছু রাখতে পারবেন, সেই জন্য এখানে দেওয়া আছে। তারপরে এদিকটাতে কি আছে? বেডরুমের সাথেই আছে আপনার ওয়াশরুম। ছোট একটি ওয়াশরুম এই ইয়টে রয়েছে। তারপর আমরা সামনের দিকে যাচ্ছি। এই পাশটাতেও রয়েছে, এই জায়গাও একটি ওয়াশরুম ও একটি বেডরুম আছে, সেম ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা। টোটাল কয়টা? বেডরুম দুইটা, আর আচ্ছা। আপনার ওয়াশরুম হচ্ছে 3টা। ওয়াশরুম 3টা, বেডরুম 2টা। এখানে আমার কিচেন রুম আছে, এখানে একটি ওয়াশরুমও সাথে। আচ্ছা, এখানে কিচেন রুমও রয়েছে। কিচেন রুম, এখানে কিচেন রুম, এই যে চুলা রয়েছে। যারা আসবেন তারা ইচ্ছে করলে নিজেরও রান্না বান্না করে খেতে পারবেন তাদের ইচ্ছা মতো, এবং বাইরে থেকেও খাবার দাবার নিয়ে আসতে পারবেন। আমাদের এখানে কিচেনও আছে, আপনার রেস্টুরেন্টও আছে, সেখান থেকেও নিতে পারবেন এবং আপনারা ইচ্ছে করলে আপনারা রান্না করে খেতে পারবেন, সেই ব্যবস্থাও। মানে বাবুর্চি, চাইনিজ বাবুর্চিও রয়েছে।
এখানেও আরেকটা ওয়াশরুম রয়েছে কিচেনের জাস্ট এই পাশে। এই যে এখানে বসার জায়গা আছে, ইচ্ছে করলে সবাই এখানে বসে রেস্ট নিতে পারবেন। এখানে টেবিল আছে, তারপরে এখানে বয়ার লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আছে। এখানে দুর্ঘটনা এড়ানোর জন্য লাইফ জ্যাকেট এখানে রাখা আছে। সিটের উপরে এখানে কুলিং ফ্যান রয়েছে, এরকম কুলিং ফ্যান 6টার মতো আছে। আর ইয়ট সম্বন্ধে আপনারা কতটুকু জানেন? অনেকেই জানেন, আবার অনেকে অজানা আছে এখনও, কারণ বাংলাদেশে ইয়ট অ্যাভেলেবেল না। এই মেরিনা ওয়েস্টিজ এই কোম্পানি এই প্রথম চালু করেছে সবার জন্য এই সার্ভিস। তো ইয়টে অ্যাকচুয়ালি পিছনটা এইরকম খোলা থাকে, এখানেও একটা বসার জায়গা আছে। তারপরে আমরা যদি সামনের দিকে যাই, এদিকটা তো বের হওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, এবং যারা এফবি থেকে দেখবেন তারা ফলো করে দিবেন। এই ইয়ট থেকে আপনাদেরকে ইয়টগুলো দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। ইয়টের সামনের দিকটা ঠিক এইরকম। যারা আসবেন এখানে প্যাসেঞ্জার দর্শনার্থী, তারা এখানে দেখতে পারবেন এবং এখানে বসে তারা সুন্দর মতো উপভোগ করতে পারবেন পা ঝুলিয়ে। তারপরে আর এটা চলতে থাকবে আর সামনে ভিউগুলো দেখতে পারবেন। ছাদে ওঠার জন্য ছাদে ওঠা যায়। ছাদে উঠে এরকম উপভোগ করা যায়। কথা বলছি কাঞ্চন মেরিনা অ্যান্ড অস্ট্রিচ হারবার ম্যানেজারের সাথে। আমরা এখন ইউটে অবস্থান করতেছি এবং তার কাছ থেকে আমরা জানবো এই ইউটে কী কী ফ্যাসিলিটিস ওনারা প্রোভাইড করে থাকেন। ভাই, আপনার নামটা যদি বলতেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আমির হোসেন মৃদা, আমি এখানকার ম্যানেজার হিসেবে দায়িত্বে রয়েছি। আমাদের এখানে ফ্যাসিলিটি বলতে আমরা ইয়টটা রিসেন্টলি চালু করেছি, 1 বছরের মতো হয়েছে। এবং বাংলাদেশে আমরাই প্রথম ক্যাটামারান ইয়ট চালু করেছি, এবং আমাদের নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ডিজাইন এবং নিজস্ব ফার্মেটে তৈরি করা হয়েছে ফ্যাক্টরিতে। আমাদের নেভাল আর্কিটেক্ট ডকইয়ার্ড ফ্যাক্টরি রয়েছে, এবং আমাদের অফিস থেকে এই সবগুলো নিয়ন্ত্রণ করে আমরা এই জিনিসগুলো তৈরি করে থাকি। বেসিক্যালি আমরা এখানে ঘন্টা হিসাবে এই রাইডগুলো পরিচালনা করে থাকি। আমাদের সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত ইয়টগুলো চালু থাকে। দেন হচ্ছে কেউ যদি নাইট স্টেও করতে চায় বা নাইটেও যদি বুকিং করে এখানে ইয়ট নিতে চায়, সেক্ষেত্রে আমরা প্রোভাইড করে থাকি এবং আমরা এই ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকি। রাতে যারা নিয়ে থাকবে তাদের জন্য কি চার্জটা কেমন আসবে? এটা হচ্ছে ডিপেন্ড করে উনি কতক্ষণ রাতে চালাবে এবং কতক্ষণ স্থির থাকবে। এটা একটা প্যাকেজ রেট রয়েছে, ওটার উপরেই ডিপেন্ড করে। উনি যদি দেখা গেছে 5 থেকে 6 ঘন্টা অবস্থান করে, এর মধ্যে 3 ঘন্টা বা 4 ঘন্টা চলে, সেক্ষেত্রে ওই 3 থেকে 4 ঘন্টা যে চলবে সেই চার্জটা আমরা অ্যাড করব। দেন হচ্ছে উনি যে স্থির অবস্থায় থাকবে সেটার একটা আলাদা চার্জ আছে। ওই সবগুলো মিলে আমরা একটা প্যাকেজ রেট দিয়ে থাকি। আর বেসিক্যালি আমরা এগুলো যে ঘন্টা হিসেবে চালাই, এটা হচ্ছে প্রতি ঘন্টা 8,500 টাকা প্রতি ঘন্টা। এর মধ্যে যদি কিছু আওয়ার বেশি হয়, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, আমাদের একটা প্যাকেজ রেট রয়েছে, আমরা সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট দিয়ে কমিয়ে নিয়ে আসি। মানে সময়টা যদি একটু লেন্দি হয় সেক্ষেত্রে একটু ফ্যাসিলিটিস আছে, একটু কম করে দেয়। জি, এবং যে কেউ চাইলে আমাদের এখানে এটা বুকিং করে বোট রাইড ইয়ট নিতে পারে। দেন হচ্ছে এটার ভিতরে যদি কেউ লং ট্যুরের জন্য যেতে চায়, ডে লংয়ে বা 3 ঘন্টা 4 ঘন্টা, আমাদের নিজস্ব রেস্টুরেন্ট এবং নিজস্ব মাল্টিপল শেফ রয়েছে, খুবই ভালো 5 স্টার মানের, এবং আমরা চাইলে খাবার এটার মধ্যে দিয়ে দিতে পারবো। যে কোনো খাবার আমাদের অর্ডার করলে আমরা ক্রুজের ইয়টের সাথে আমরা খাবার সার্ভ করতে পারি। আমরা দেখলাম যে আপনার ইয়টে কিচেনও আছে। হ্যাঁ, এই কিচেনে আমরা বেসিক্যালি বড় ধরনের কোনো রান্না বান্না বা কোনো কিছু হয় না, তবে আমরা খাবারগুলো গরম করতে পারি। আবার যদি কোনো ফ্যামিলি কাপল চায় তাহলে ওনারা রান্না করতে পারবে, সমস্যা হবে না। আমাদের ইলেকট্রিক চুলা রয়েছে। এটা তো ফ্যাসিলিটিসের কথা বলতে চেয়েছিলেন, ওগুলো যদি বলতেন। জি, আমরা যেটাতে বসে আছি, আমরা 8,500 টাকা যেটা বলেছি, এটা হচ্ছে বুলেট গেট 1, এটা নন এসি, এবং এটাতে রয়েছে 2টা কেবিন, ডাবল কেবিন 2টা, এবং 2টা অ্যাটাচড ওয়াশরুম টয়লেট অ্যান্ড একটা কমন টয়লেট। আর
আমাদের সেম আরেকটা রয়েছে, সেটা হচ্ছে এসি বুলেট কেট 2, ওটা হচ্ছে পার আওয়ার 12,500 টাকা। এটার ক্যাপাসিটি হচ্ছে 35 থেকে 40 জন, ওইটাও 35 থেকে 40 জন ক্যাপাসিটি। বুলেট কেট 2 এসি যেটা রয়েছে ওইটা তো আমরা সেমভাবে এখানে যে ফেসিলিটিগুলো দিয়ে থাকি ওইটাও সেম ফেসিলিটি দিয়ে থাকি। দেন হচ্ছে আমাদের আরও বিভিন্ন ক্যাপাসিটির অনেকগুলো ইয়ট রয়েছে। নীলমণি রয়েছে 8 জন ক্যাপাসিটি, দেন হচ্ছে আমাদের হরবুলা 3 রয়েছে 18 জন ক্যাপাসিটি। আমাদের পিছনে দেখা যাচ্ছে একটা তুর্য কাঠের লঞ্চ, সেটাও আমাদের 40 জন ক্যাপাসিটি। এরকম বিভিন্ন ক্যাপাসিটি, বিভিন্ন পরিবারের প্যাকেজ অনুযায়ী আমরা চাহিদা অনুযায়ী আমরা অনেক ইয়ট রেখেছি এখানে, এবং ছোটো স্পিড বোটও রয়েছে 5 জন 7 জন ক্যাপাসিটি। এগুলো আমাদের বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদেরকে সর্বোচ্চ ডিটেলস বলতে পারবো। আচ্ছা, মানে যার যার চাহিদা অনুযায়ী তারা নিতে পারে। জি জি জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, ইয়টে ঘোরার মজাই আলাদা। আপনারা যদি ইয়ট রেন্ট করতে চান তাহলে কাঞ্চন ব্রিজের নিচে তাদের প্রতিষ্ঠান আছে, যোগাযোগ করতে পারেন। এত সুন্দর মনোরম পরিবেশে ইয়ট হলো বেস্ট অপশন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এন্ড এফবি পেজ থেকে দেখলে লাইক ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। টাটা, আল্লাহ হাফিজ।